welcome back to this video lesson in Monali study room. My dear and affectionate students are once again given warm welcome to this video lesson in this YouTube channel Monali study room. The students and the viewers who are watching this video lesson in this YouTube channel for the first time are once again cordially asked to subscribe this channel and to press the bell icon to have notifications whenever I will upload any video. And the students and the viewers who have already subscribed this channel are given my heartiest congratulations and thanks. Dear students, in the present video lesson I have appeared before you to discuss about a paragraph writing in English. প্রিয় ছাত্রছাত্রী, আজকের এই ভিডিও লেসনে আমি তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি একটি প্যারাগ্রাফ রাইটিং বা অনুচ্ছেদ রচনা নিয়ে। এই প্যারাগ্রাফটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, পার্টিকুলারলি দ্য স্টুডেন্টস অফ ক্লাস 8 আন্ডার ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশন, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের অধীনে অষ্টম শ্রেণীর বা ক্লাস 8-এ যে সমস্ত স্টুডেন্টরা রয়েছে তাদের জন্য এই প্যারাগ্রাফ রাইটিংটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমাদের 3 নম্বর লেসন যে এপ্রিলে রয়েছে সেই 3 নম্বর লেসনের এক্সারসাইজে রাইটিং স্কিল পোর্শন রয়েছে এই প্যারাগ্রাফটি তোমাদের জন্য যে এনসুইং ফার্স্ট টার্ম এক্সামিনেশন রয়েছে এই ফার্স্ট টার্ম এক্সামিনেশনে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে এই প্যারাগ্রাফ রাইটিংটি। ডিয়ার স্টুডেন্টস, তোমরা কিন্তু শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত দেখো এবং দেখার সময় অবশ্যই স্ক্রিনের দিকে বা পর্দার দিকে লক্ষ্য রাখবে, কারণ স্ক্রিনের উপরে অ্যান্সার কোশ্চেন সুন্দর করে টাইপ করা থাকবে যাতে তোমাদের বুঝতে কোনো ধরনের অসুবিধা না হয়। তাছাড়া ডিয়ার স্টুডেন্টস, এই প্যারাগ্রাফটি যেটি আমি আলোচনা করতে চলেছি এটি মাধ্যমিক লেভেলের যে কোনো ক্লাসের স্টুডেন্টরা ভালোভাবে পড়াশোনা করতে পারো এবং পরীক্ষাতে লিখলে অবশ্যই 100% মার্কস তোমরা পাবে। ডিয়ার স্টুডেন্টস, এখন আমি তোমাদের সঙ্গে আলোচনা করব কোশ্চেনটা কি, কোন কোশ্চেন বা প্রশ্নটির উপর ভিত্তি করে আজকের এই ভিডিও লেসনটি আমি তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। লুক অ্যাট দ্য বোর্ড। বোর্ডে কী লেখা রয়েছে দেখো, রাইট এ প্যারাগ্রাফ ইন অ্যাবাউট 80 ওয়ার্ডস, 80টি শব্দের মধ্যে একটি অনুচ্ছেদ রচনা করো অন দ্য চেঞ্জেস, পরিবর্তনের ওপর, দ্যাট ইউ সি, যে তোমরা দেখতে পাও, ইন নেচার, প্রকৃতিতে, হুইন স্প্রিং কামস আফটার উইন্টার, যখন শীতের পরে বসন্ত আসে। ডিয়ার স্টুডেন্টস, তোমরা জানো প্যারাগ্রাফ রাইটিং ইয়োর ফেভারিট সিজন বা স্প্রিং ইন বেঙ্গল, তোমার প্রিয় ঋতু বা বাংলায় বসন্তকাল, এই সমস্ত প্যারাগ্রাফগুলো যে কোনো ধরনের পরীক্ষাতে আসতে পারে। এনসুইং এক্সামিনেশনসগুলোতে আগন্তুক যে কোনো ধরনের পরীক্ষাতে এই প্যারাগ্রাফ রাইটিংটি আসতে পারে। তাই প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা কিন্তু প্যারাগ্রাফটি খুব ভালোভাবে মনোযোগ সহকারে দেখো। আই হোপ ইট উইল হেল্প ইউ মাচ, এটি তোমাকে যথেষ্ট সাহায্য করবে। এবার দেখো প্যারাগ্রাফ রাইটিংটি কিভাবে লেখা হচ্ছে বা কিভাবে লেখা হবে। তোমরা জানো প্যারাগ্রাফ লিখতে হলে প্রথমে টাইটেল বা শিরোনাম দিতে হবে এবং যে টাইটেল বা শিরোনামটি অতি অবশ্যই ক্যাপিটাল লেটারে লিখতে হয় যাতে ইট ক্যান অ্যাট্রাক্ট দ্য অ্যাটেনশন অফ দি এক্সামিনার্স, যাতে করে পরীক্ষকদের মনোযোগ আকর্ষিত হয় এই প্যারাগ্রাফ রাইটিংটির প্রতি। সেই জন্য প্যারাগ্রাফ রাইটিংয়ের টাইটেলটি লিখতে হবে অতি অবশ্যই ক্যাপিটাল লেটারে। দেখো প্যারাগ্রাফ রাইটিংটির টাইটেল কি হতে চলেছে, চেঞ্জেস ইন নেচার ডিউরিং স্প্রিং, বসন্তের সময়ে প্রকৃতির পরিবর্তন। কোশ্চেন ওয়াইজ ক্লাস 8 বা অষ্টম শ্রেণীর পাঠ্যপুস্তক বইয়ের অনুশীলনী পোর্শনে থাকা কোশ্চেনের উপর ভিত্তি করে টাইটেলটি লেখা হচ্ছে চেঞ্জেস ইন নেচার ডিউরিং স্প্রিং, বসন্তকালে বা বসন্তের সময়ে প্রকৃতিতে পরিবর্তন। এটাকে অর ইয়োর ফেভারিট সিজন অর স্প্রিং ইন বেঙ্গল, তোমার প্রিয় ঋতু অথবা বাংলায় বসন্তকাল, এই প্যারাগ্রাফগুলোও একই অ্যান্সার হবে। তাই তোমরা 3টে যে কোনো ধরনের প্যারাগ্রাফ থাকলে এই প্যারাগ্রাফটি পরীক্ষাতে লিখতে পারো। এখন দেখো অ্যান্সারটা কি, তাহলে অ্যান্সারে টাইটেলে হলো চেঞ্জেস ইন নেচার ডিউরিং স্প্রিং, বসন্তকালে প্রকৃতির পরিবর্তন, অর ইয়োর ফেভারিট সিজন অথবা তোমার প্রিয় ঋতু, অর স্প্রিং ইন বেঙ্গল, বাংলায় বসন্তকাল। এই 3টে টাইটেল একই অ্যান্সার হবে। তাই তোমরা পরীক্ষাতে 3টে যাই পড়ুক না কেন তোমরা এই অ্যান্সারটি লিখবে, যেটা আমি এখন তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। এবার দেখো অ্যান্সার, আফটার দ্য কোল্ড ড্রিয়ারি ডেজ অফ উইন্টার, শুষ্ক শীতকালের দিনগুলির পর, কামস দ্য স্প্রিং, বসন্তকাল আসে, অ্যাজ ন্যাচারাল সাইকেল, প্রাকৃতিক
চক্রাকার হিসাবে। প্রাকৃতিক ন্যাচারাল সাইকেল বলতে কি হয় না, সামার থেকে স্প্রিং পর্যন্ত সাইক্লিক অর্ডার বা চক্রাকারে আবর্তিত হয়, সামার থেকে স্প্রিং পর্যন্ত। সেই জন্য লেখা হলো অ্যাজ ন্যাচারাল সাইকেল বা প্রাকৃতিক চক্র হিসাবে। উইন্টার পুটস অন এ নিউ লুক, নেচার পুটস অন এ নিউ লুক, প্রকৃতি ধারণ করে নতুন একটা দৃশ্য। দ্য ট্রিজ, গাছগুলো, র্যাভেজড বাই দ্য উইন্টার, শীতকালের দ্বারা যেগুলো নষ্ট হয়ে যায়, বিকাম ফ্রেশ অ্যান্ড নিউ শুটস কাম আউট, তাজা হয়ে ওঠে, অ্যান্ড নিউ শুটস কাম আউট, নতুন কুঁড়ি গজায়। ব্রাইট কালারফুল ফ্লাওয়ার্স, উজ্জ্বল রঙিন ফুলগুলো, ব্রেক আউট, ফোটে, ছড়িয়ে পড়ে, ইন সাম অফ দ্য ট্রিজ, কিছু কিছু গাছে, লাইক যেমন পলাশ, কৃষ্ণচূড়া। অর্থাৎ পলাশ এবং কৃষ্ণচূড়ার মতো গাছে নতুন উজ্জ্বল ফুল ফোটে, ছড়িয়ে পড়ে। সাম বার্ডস লাইক কাকু বিগিনস টু সিং, কিছু পাখি যেমন কোকিল গান গাইতে শুরু করে। ফ্রম দ্য ব্রাঞ্চেস অফ দ্য ট্রিজ, গাছের ডাল থেকে। কভার উইথ ব্রাইট গ্রিন লিভস, যেগুলো ঢাকা থাকে উজ্জ্বল সবুজ পাতায়। অর্থাৎ উজ্জ্বল সবুজ পাতায় ঘেরা গাছের ডাল থেকে কোকিল পাখি গান গাইতে শুরু করে। ইন ভিলেজেস, গ্রামগঞ্জে বা গ্রামগুলোতে, দ্য এয়ার, বাতাস, বিকাম সেন্টেড, গন্ধযুক্ত হয়, সুগন্ধযুক্ত হয়, উইথ সুইট স্মেল, সুমিষ্ট গন্ধ সহ, অফ মেনি ব্লসমস, অনেক ফুলের, লাইক রোজ, জেসমিন, মেরিগোল্ড, গোলাপ, জেসমিন, মেরিগোল্ড, গাঁদা, এই সমস্ত ফুলের সুগন্ধিতে ভরে ওঠে গ্রামের বায়ুমণ্ডল। ফ্রুটস গ্রো ইন প্লেন্টি নাও, এখন ফল প্রচুর ফলে। অ্যাপেলস, ব্যানানাস, অরেঞ্জেস আর অ্যাভেলেবল ইন দিস সিজন, আপেল, কলা, অরেঞ্জেস, কমলালেবু হয় সহজ প্রাপ্য এই ঋতুতে। দ্য ওয়েদার ইজ নাও ভেরি কমফোর্টেবল, আবহাওয়া এখন খুবই আরামদায়ক। ইট ইজ নাইদার টু কোল্ড নর টু হট, এটি খুব গরমও নয় এবং খুব ঠান্ডাও নয়। দ্য বিটিং নর্থ উইন্ড ইজ গান, উত্তরের কনকনে ঠান্ডা বাতাস চলে যায়। দ্য জেন্টেল ব্রিজ ফ্রম দ্য সাউথ, দক্ষিণ দিক থেকে মৃদু মন্দ বাতাস, রাসেলস থ্রু দ্য লিভস অফ দ্য ট্রিজ, গাছের পাতাগুলোর মধ্য দিয়ে বইতে থাকে। অ্যাট লাস্ট, অবশেষে, দ্য আইসি উইন্টার ইজ এ ডিস্টেন্ট মেমোরি, বরফের মতো ঠান্ডা হয়ে যায় অনেক দিনের স্মৃতি। ফেস্টিভ্যালস লাইক সরস্বতী পূজা অ্যান্ড দোলযাত্রা ব্রিং হ্যাপিনেস টু এভরি হোম ইন বেঙ্গল, উৎসব যেমন সরস্বতী পুজো এবং দোলযাত্রা বাংলার প্রত্যেকটি বাড়িতে খুশি বয়ে আনে। নেচার হ্যাজ অ্যাডর্ন ইটসেলফ টু গ্রিট দ্য কুইন অফ দ্য সিজনস, প্রকৃতি নিজেকে সাজিয়ে তোলে, টু গ্রিট, অভিবাদন জানাতে, শুভেচ্ছা জানাতে, দ্য কুইন অফ দ্য সিজনস, এই ঋতুদের রানীকে, নেমলি দ্য স্প্রিং, বসন্তকালকে। বসন্তকালের মতো ঋতু যা হলো ঋতুর রানী, তাকে শুভেচ্ছা জানানোর জন্য, অভিবাদন জানানোর জন্য প্রকৃতি নিজেকে সাজিয়ে তোলে। সো দ্য পোয়েট শেলি সেড, তাই কবি শেলি বলেছিলেন, ইফ উইন্টার কামস, যদি বসন্ত আসে, ইফ উইন্টার কামস, যদি শীতকাল আসে, ক্যান স্প্রিং বি ফার বিহাইন্ড, বসন্ত কি দূরে থাকতে পারে? ডিয়ার স্টুডেন্টস, this is the paragraph writing of spring, your favorite season, or the changes that you see in nature during spring. প্রিয় ছাত্রছাত্রী, এটি হলো বসন্তকাল বা তোমার প্রিয় ঋতু, অথবা প্রকৃতিতে যে পরিবর্তন হয় শীতের পরে গ্রীষ্মের আগমনে আলোচনা করলাম। আই হোপ you will be much benefited from this video lesson. Dear students, if you like this video, please give a like button and make comment, like দিও, comment করো, and share this video to your friends, relatives and near and dear ones, so that they will watch this video and get benefits from this video lesson.
ভিডিওটি শেয়ার করো তোমার বন্ধুবান্ধব, নিকটাত্মীয় এবং কাছের জনদের, যাতে তারা এই ভিডিও লেসন দেখে এবং উপকৃত হয়। আই হোপ এভরিবডি উইল বি বেনিফিটেড ফ্রম দিস ভিডিও লেসন। আমি আশা করি সমস্ত বা প্রত্যেকেই এই ভিডিও লেসন থেকে যথেষ্ট উপকৃত হবে। প্রিয় ছাত্রছাত্রীরা, যদি ইংলিশ রাইটিং স্কিলের উপর তোমাদের কোনো অসুবিধা থাকে, যদি কোনো রাইটিং তোমাদের প্রয়োজন হয়, নোটিস রাইটিং হোক, রিপোর্ট রাইটিং হোক, স্টোরি রাইটিং বা প্রসেসিং বা প্যারাগ্রাফ, লেটার, অফিসিয়াল, পার্সোনাল, হোয়াট এভার দ্যাট ইজ, যাই হোক না কেন, যে ধরনের রাইটিং স্কিলে তোমাদের সমস্যা রয়েছে বা কোনো রাইটিং যদি তোমাদের জিজ্ঞাসা থাকে, তোমরা এই নিচে দেওয়া স্ক্রিনের নিচে যে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারটি, পার্সোনাল যে ফোন নাম্বারটি দেওয়া রয়েছে, তোমরা যোগাযোগ করতে পারো। আই শ্যাল ট্রাই মাই বেস্ট টু হেল্প ইউ ইন এভরি অ্যাসপেক্ট। আই শ্যাল ট্রাই মাই বেস্ট টু ফুলফিল ইউর রিকোয়ারমেন্ট। তোমাদের প্রয়োজনীয়তা এবং তোমাদের জিজ্ঞাসা আমি ফুলফিল করার চেষ্টা করব। অনেকেই আমার সঙ্গে যোগাযোগ করে তাদের ব্যক্তিগত সমস্যাগুলো নিয়ে। আই অলওয়েজ ট্রাই টু স্ট্যান্ড বাই দেম। আমি সবসময় তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। ইন ফিউচার আই উইল ডু অলসো, ভবিষ্যতেও করব। তাই তোমাদের যদি কোনো অসুবিধা থাকে রাইটিং পোর্শন বা গ্রামাটিক্যাল ক্ষেত্রেও, গ্রামাটিক্যাল কোনো পোর্শন বা ব্যাকরণের দিকেও যদি তোমাদের কোনো সমস্যা থাকে, তোমরা অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করো। আমি তোমাদের অবশ্যই সমস্যার সমাধান করে দেবো। ডিয়ার স্টুডেন্টস, keep watching the video lessons in this YouTube channel Monali Study Room, and I will bring more and more important videos for you in future. But once again I implore you to subscribe this channel so that whenever I will upload the video you will get notifications. Stay home, stay safe. Bye. I will meet you with you again in another important videos. Bye.